নমস্কার সবাইকে, আমি অপর্ণা। আমার চ্যানেল অপুর সংসারের আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবেন, আর সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে কোথায় গিয়েছিলাম জানেন? আজকে গিয়েছিলাম হচ্ছে একটু গড়িয়াহাটে। আমি আর আমার এক মামার ছেলে মিলে চলে গেছিলাম। প্রথমে স্টেশনে গিয়ে টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে নিয়ে কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করছিলাম। বাঘাযতীন স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। যাই হোক, তারপর কিছুক্ষণ আমরা ট্রেনের জন্য স্টেশনে ওয়েট করতে লাগলাম। যেই ট্রেন চলে এলো, দুজনে ট্রেনে উঠে পড়লাম। ও জেন্টসে উঠেছিল, আমি লেডিসে উঠেছিলাম, লেডিস কম্পার্টমেন্টে। কিছুক্ষণ ট্রেনে চাপার পর তারপর আমরা বালিগঞ্জে নেমে গিয়েছিলাম। বালিগঞ্জেও মোটামুটি ভিড় ভালোই ছিল, শুক্রবার বলে যে ভিড় ছিল না এমন না। তারপর দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম বালিগঞ্জ থেকে গড়িয়াহাটের উদ্দেশ্যে। অনেকটা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ আমার পুরো মার্কেটটা ঘোরার ইচ্ছে ছিল। এখানে কসমেটিক্সের কালেকশনও খুব ভালো ছিল। এই যে দোকানটা দেখছেন, এই দোকানে বাচ্চাদের কালেকশনটা খুব ভালো। এটা বালিগঞ্জ থেকে গড়িয়াহাট যাওয়ার যে ফুটটা পড়ে, ওই ফুটটাতে প্রত্যেকটা দোকানের কালেকশন খুব ভালো ছিল। এটাও সেমই, একই ফুটেই। ওই ফুটে এই কুর্তির দোকানটা খুব ভালো। এদের স্টার্টিং প্রাইস ছিল 150 করে। আর যে কুর্তিগুলো উপরে ঝোলানো দেখছেন সামনের দিকে, এগুলো 200 টাকা থেকে শুরু। দাদাটা বলছিল হাত দেখিয়ে দেখিয়ে, এই যে এই কুর্তিটা দেখছেন, এরকমভাবে বলে দিচ্ছিল আমাদের এই কুর্তিটা 200 টাকা থেকে শুরু। ওদের কাপড় কোয়ালিটিও খুব ভালো, আমি ধরে দেখেছিলাম, তাই আপনাদের জানালাম। তারপরে ওখান থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আর একটা কুর্তির দোকান চোখে পড়ে। এই কুর্তির দোকানেও কালেকশনগুলো খুব ভালো, আর কাপড় কোয়ালিটিও খুব ভালো ছিল। পাশে পরপর দুটোই ছিল খুব ভালো কুর্তির কালেকশন। তারপর আরও একটা কুর্তির কালেকশনের পর একটু ছেলেদের কালেকশন দেখে নিলাম। এই দোকানেও কালেকশন খুব ভালো ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল। তারপর ঠাকুরের জামা কাপড়ের দোকানটাও বেশ সুন্দর ছিল দেখলাম। আমরা পরবো আর ঠাকুর পরবে না পুজো জামা কাপড়। তারপরে দেখলাম আরও একটা কুর্তির কালেকশন। ভাইকে বললাম এটা জিজ্ঞেস করতো, বললো 1550 টাকা। আমি শুনেই চলে এলাম। তারপরে এই ব্লাউজের দোকানটা দেখছো, এটা বালিগঞ্জ থেকে গড়িয়াহাট যাওয়ার ফুটেই পড়ে। প্রথম যে ব্লাউজের দোকানটা পড়বে ডানাতে, ওই ব্লাউজের দোকানটা। এই দোকানটা এত ভ্যারাইটি কালেকশন ছিল, এত সুন্দর সুন্দর রঙের, আর সাথে ওদের ব্যবহার এত ভালো ছিল, আর সাথে কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা ওরা 350 টাকা করে বলছিল। আমি দাম দর করে 280 টাকা করেছিলাম। যথেষ্ট রিজনেবল প্রাইসে ওরা ব্লাউজগুলো দিচ্ছিল, আর কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, ফিটিংসও। আর এই ব্লাউজটা দেখছো না, এই ব্লাউজটা খুবই ভালো ছিল। ব্লাউজটার রঙও সুন্দর ছিল, আবার কত সুন্দর হ্যান্ড এমব্রয়ডারিও করা ছিল। আর ভেতরে স্লিভসও আছে, যার চিন্তা নেই, যারা স্লিভলেস পরো না তারা এই ব্লাউজটা আরামসে পরতে পারবে। ওরা আমাকে অনেক কালেকশন দেখাচ্ছিল যে দেখুন এই কালেকশন আছে। আমি ওদের বলেছিলাম একটা লাল সাদা ব্লাউজ দরকার ছিল, তাই ওরা বিভিন্ন কালেকশন দেখাচ্ছিল। ওই দিকে দেখুন একটা লাল রঙের ব্লাউজ আছে। আমরা যারা সবসময় ডিজাইনার ব্লাউজ পরতে পারি না, এইরকম ব্লাউজ কিন্তু আমরা বিয়েতে পরতেই পারি। এই ব্লাউজগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল, 400 কি 450 এরকম দাম বলছিল। তোমরা একটু দামাদামি করো, দাদা খুবই ভালো, দাদা অনেকটা প্রাইস কমিয়ে দেয়। আমি তোমাদের বলতে পারি যে এই দাদার দোকানে যথেষ্ট কম দামে তোমরা ব্লাউজ পাবে, কারণ আমি পুরো গড়িয়াহাট সেদিন ঘুরে দেখেছিলাম। এই আর একটা দোকানে গেছিলাম, সেম ব্লাউজ দেখেছিলাম, কাপড় কোয়ালিটি একটু অন্যরকম ছিল, অতটা ভালো নয় দোকানের মতো। কিন্তু এই দোকানেও ব্লাউজটা আমাকে বলেছিল 350 টাকা। তারপরে পাশে আর একটা ব্লাউজের দোকানে গিয়েছিলাম। এই দোকানেরও অসম্ভব সুন্দর কালেকশন নিয়ে কোনো কথা হবে না, কিন্তু ওরা আমাকে দাম বলেছিল 550 টাকা। পাশেই একটা পিসের দোকান ছিল, এই পিসের দোকানে ভ্যারাইটি পিস পাওয়া যাচ্ছিলো, তোমরা এখান থেকে পিস কিনতে পারো। এটা ট্রেডার্স অ্যাসেম্বলির ফুটে রয়েছে। এই যে ব্লাউজগুলো দেখছো, এই ব্লাউজগুলোও খুব ভালো। তারপরে গেছিলাম একটু বাজার কলকাতায় টি শার্ট কেনার জন্য। বাজার কলকাতায় যা লম্বা লাইন, ভাবছিলাম দুটো টি শার্ট কিনবো, কতক্ষণ লাইন দিতে হবে। মেয়েদের টি শার্ট 199 করে শুরু হচ্ছিলো। ওদের কালেকশনগুলো খুব সুন্দর ছিল, আর প্রত্যেক কটার রঙ খুব সুন্দর ছিল। দেখো ওদের ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট খুব ভালো। তারপরে বাড়ি ফেরার পথে একটু লেবুর জল খেয়ে নিলাম আমি আর ভাই মিলে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। থ্যাংক ইউ আমার ভিডিওটি দেখার জন্য।